জোড়া ফুল যদি আপনাকে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার দেয়, আপনি কেন অন্যদিকে যাবেন? হিন্দু মুসলমান এই ভেদাভেদ ভেবে দেখুন। আমি হিন্দু ঘর থেকে এসেছি, এখানে পীযূষ বাবুরা এসছেন হিন্দু ঘর থেকে, রওশনদা রয়েছে মুসলিম ঘর থেকে। জন্ম থেকে দেখছি বাংলা আমরা একসঙ্গে থাকছি। আর ধরুন যদি হিন্দু ধর্মের কথা বলেন, ঠাকুর দেবতা ঈশ্বর ভগবান, আজকে ধরুন সূর্যদেব আপনার সামনে রয়েছেন, ওম নমো জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহদ্গতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রাণোতস্মি দিবাকরং। প্রভাতে ব্রহ্মরূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণু রূপিণম সায়ান্নে হর রূপঞ্চ শ্রী শ্রী সূর্য দেবায় নমস্তুতে। সূর্য মন্ত্র আমার ঠাকুরমার কাছ থেকে শিখেছি, দিদিমার কাছ থেকে শিখেছি, মায়ের কাছ থেকে শিখেছি। এই বিজেপি আর শুভেন্দু হিন্দুত্বের ঠেকা নিয়ে বসে নেই। এইটা যারা হিন্দু বলে ভোট দিয়েছেন, কিছুদিনের জন্য ভুল বুঝে ভোট দিয়েছেন, দয়া করে মনে রাখবেন, রাম পুজো করুন, ভক্তি করুন, উনি ঈশ্বর। কিন্তু পেট্রোল পাম্পে গিয়ে বলুন জয় শ্রীরাম, আপনাকে 40 টাকা লিটারে পেট্রোল দেবে না, 30 টাকা লিটারে আপনাকে ডিজেল দেবে না। আমি বিজেপিকে বলি তোমার জয় শ্রীরাম আমিও বলতে রাজি আছি। যদি পেট্রোল পাম্পে গিয়ে জয় শ্রীরাম বললে আমায় 40 টাকা লিটারে পেট্রোল দেয়, আমি নিশ্চয়ই সেখানে আমি জয় শ্রীরাম বলতে রাজি আছি। হয় না, নেই, মানুষকে ভুল বোঝানো হচ্ছে। ধর্ম মনের ব্যাপার। আর রুটি কাপড় মাখান এটা লড়াই। আজকে নন্দীগ্রামে শুনলাম শুভেন্দু বলেছে 7টা ব্লক নিয়ে সভা করতে গেছে, আর আপনাদের এখানে একটা দুটো অঞ্চল, এই বৃষ্টির মধ্যে একটা অঞ্চল, এই বৃষ্টির মধ্যে জনসমুদ্র। বৃষ্টিটা না হলে দূরের গ্রাম থেকেও মানুষ চলে আসতেন। ওখানে বলেছে Welcome to K-Mall, a premium project by Kaleen Group. K-Mall is in the heart of Kolkata's electronic, garment and lifestyle hub, Khidirpur. K-Mall, which is designed as a world-class mall, is the outcome of endless effort of our experts, combined with modern superb techniques and new-age design. Book now